হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এক্সাম গুরুজি ইন পার্টনারশিপ উইথ আন একাডেমি। তোমাদের সকলকে এক্সাম গুরুজিতে স্বাগত জানাই। আমি কৌশিক মজুমদার, ফাউন্ডার এন্ড সিইও এক্সাম গুরুজি একাডেমি। তোমাদেরকে আজকে নিয়ে উপস্থিত হয়েছি আমাদের যে বিজ্ঞানের প্রশ্ন উত্তর পর্ব 28 অর্থাৎ 28 নম্বর পর্বে উপস্থিত হয়েছি এবং একটি কথা বলতে চাই যে আমি 2-1 দিনের মধ্যেই প্রথম 1000টি কোশ্চেনের পিডিএফ একদম পুরো ফ্রিতে প্রোভাইড করে দেব তোমাদেরকে। ঠিক আছে? তোমরা যারা অপেক্ষা করে বসে আছো পিডিএফ এর জন্য, আমি জাস্ট এক জায়গায় রেডি করছি, একটু টাইম লাগবে। 2-1 দিন, জাস্ট বেশি দিন না, 2-1 দিনের মধ্যে প্রথম 1000টা কোশ্চেন, ভেবেছিলাম 1500টা কোশ্চেনের দেবো, কিন্তু 1500টা কোশ্চেনে দিচ্ছি না। প্রথম 1000টা কোশ্চেনের পিডিএফ আমি একদম পুরো টোটালি ফ্রিতে, কোনো পয়সা করি না, টোটালি ফ্রিতে তোমাদের জন্য প্রোভাইড করবো। ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও এই একটি কারণে। ঠিক আছে? তো চলো আমাদের ক্লাসে আমরা প্রবেশ করি। আরেকটি কথা বলবো যে আমাদের যে পর্বটা আছে এটি হলো তড়িৎ পর্ব 1, মানে তড়িতের যে চলতড়িৎ তার পর্ব 1। আজকে আমরা তড়িতের পর্বটা করব এবং তড়িতের পর্ব 2 অবধি যাবে, দুটো ক্লাস করব আমরা। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবে না। ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি। আর আরেকটি কথা বলবো যে আমাদের চ্যানেলে কিন্তু পিএসসি ক্লার্কশিপের মেইনসের ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু যারা সিরিয়াসলি একদম পুরো টোটাল প্রপার ওয়েতে প্রিপারেশন নিতে চাও, আমাদের চ্যানেলে আমরা ক্লাস করাবো, কিন্তু বাংলা আমরা ক্লাস করাচ্ছি না, শুধুমাত্র ইংলিশটাই করাবো। তো প্রপার ওয়েতে সমস্ত বাংলা ইংলিশ সমস্তটাই মিলে যদি তোমরা ক্লাস করতে চাও তাহলে তোমাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম হলো আন একাডেমি। তোমরা আন একাডেমিতে ভর্তি হয়ে যাও এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 9504169945। ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি। আমাদের আজকে যে ক্লাস পর্ব 28 বাই ইজিএ বা এক্সাম গুরুজি একাডেমি বিজ্ঞানে অজ্ঞান পর্ব 28 বা 28 নম্বর পর্ব। ঠিক আছে? তো চলো, ঘেমে যাচ্ছি, ঘরে এসি নেই, মানে এসির সুবিধা নেই এবং ফ্যান অফ করে ভিডিওটা করতে হচ্ছে। প্রচন্ড খাটনি করতে হয় ভিডিও করার জন্য। জাস্ট আমি 2 ঘন্টা ধরে শুধু এই স্লাইডটাই তৈরি করলাম। ঠিক আছে? তো চলো, তড়িদাদান কাকে বলে? তড়িদাদান হলো বস্তুর এমন এক ভৌত ধর্ম যার জন্য বস্তুটি কোনো তড়িৎগ্রস্ত বা অনাহিত, ঠিক আছে, বস্তুকে বল প্রয়োগ করে। তড়িদাদান হলো এমন, মানে বস্তুর এমন এক ভৌত ধর্ম যার জন্য বস্তুটি কোনো তড়িৎগ্রস্ত বা অনাহিত বস্তুকে বল প্রয়োগ করে, সেটি হলো তড়িদাদান। ঠিক আছে? চলো, তড়িদাদান কয় প্রকার ও কি কি? তড়িদাদান হলো 2 প্রকার, ধনাত্মক আধান ও ঋণাত্মক আধান। প্লাস সাইন এবং মাইনাস সাইন আপনারা চেনেন, সবাই জানেন, ছোটবেলা থেকে পড়ে আসছেন। ঠিক আছে? সিজিএস পদ্ধতিতে তড়িদাদানের একক কি? সিজিএস পদ্ধতিতে তড়িদাদানের একক হলো স্ট্যাট কুলম্ব। ঠিক আছে? স্ট্যাট কুলম্ব। তড়িদাদানের একক হলো স্ট্যাট কুলম্ব। চলো পরবর্তীতে এসআই পদ্ধতিতে তড়িদাদানের একক কি? এসআই পদ্ধতিতে তড়িদাদানের একক হলো সি বা কুলম্ব। ঠিক আছে? আগেটা স্ট্যাট কুলম্ব, এটা হলো শুধু কুলম্ব। ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন। আমাদের কুলম্বের সূত্রের সমীকরণ, কুলম্বের যে সূত্র আছে তার যে সমীকরণ সেটি হলো F ইকুয়াল টু কে ইন্টু Q1 Q2 স্ল্যাশ আর স্কোয়ার বা বাই আর স্কোয়ার। ঠিক আছে? তে ধ্রুবক কে এর মান কিসের উপর নির্ভরশীল? এখানে কুলম্ব সূত্রে যে সমীকরণে কে সবসময় ধ্রুবক থাকে। ঠিক আছে? ধ্রুবক কে এর মান পারিপার্শ্বিক মাধ্যম ও এককের, মানে কি এককের পদ্ধতির উপর নির্ভরশীল। ঠিক আছে? পারিপার্শ্বিক মাধ্যম কিরকম থাকবে এবং এককের পদ্ধতি কিরকম থাকবে তার উপর নির্ভরশীল করবে। ঠিক আছে? কুলম্বের সূত্রের সমীকরণ F ইকুয়াল টু কে ইন্টু Q1 Q2 স্ল্যাশ আর স্কোয়ার এ, মানে তে শূন্য স্থানে সিরিয়াস পদ্ধতিতে কে এর মান কত? এখানে যদি শূন্য স্থানে সিরিয়াস পদ্ধতিতে কে এর মান হচ্ছে 1, যেহেতু কে ধ্রুবক, কে এর মান কিন্তু 1। ঠিক আছে? কুলম্বের সূত্রের সমীকরণে F ইকুয়াল টু কে ইন্টু Q1 Q2 স্ল্যাশ আর স্কোয়ার তে শূন্য স্থানে এসআই তে কে এর মান কত? এসআই তে কে এর মান 9 ইন্টু 10 টু দি পাওয়ার 9 n ইন্টু এম স্কোয়ার ইন্টু সি টু দি পাওয়ার 2। ঠিক আছে? সি টু দি পাওয়ার 2। ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। চলো পরবর্তী কোশ্চেন। দুটি বিন্দুর আধানের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেলে ওদের পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বলের মানের কিরূপ পরিবর্তন হয়? দুটি বিন্দুর আধানের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেলে ওদের পারিপার্শ্বিক আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বর্গের ব্যস্তানুপাতে হ্রাস পায়। দূরত্ব বৃদ্ধি পেলে বর্গের ব্যস্তানুপাত, মানে স্কয়ার হিসাবে হ্রাস পাবে। ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎ বিভব কি রাশি? তড়িৎ বিভব হলো স্কেলার রাশি। তড়িৎ বিভব স্কেলার রাশি। তড়িতাধান কিউ ও কার্যের যেটা হলো ডব্লিউ সঙ্গে তড়িৎ বিভবের, মানে তড়িৎ বিভব যেটি হলো ভি, সেটির সম্পর্ক কি? সেটি হলো তড়িতাদান কিউ ও কার্যের, মানে ডব্লিউ সঙ্গে তড়িৎ বিভবের অর্থাৎ ভি এর সম্পর্ক কি? এটি হলো তড়িৎ বিভব ভি ইকুয়াল টু ডব্লিউ বাই কিউ।
অর্থাৎ তড়িৎ বিভব ইকুয়াল টু কার্য বাই তড়িতাদান, তড়িৎ বিভব ইকুয়াল টু কার্য বাই তড়িতাদান, এটা মনে রাখতে হবে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন। সিরিয়াস পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? সিরিয়াস পদ্ধতিতে তড়িৎ বিভবের একক হলো ইএসইউ বিভব বা স্ট্যাট ভোল্ট, ইএসইউ বিভব বা স্ট্যাট ভোল্ট। ঠিক আছে, ইএসইউ বিভব বা স্ট্যাট ভোল্ট। তারপরে এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক কি? এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একক হলো ভি বা ভোল্ট। ঠিক আছে, শুধু ভোল্ট, আর আগেরটা হলো স্ট্যাট ভোল্ট। ঠিক আছে, সিরিয়াস পদ্ধতিতে। তারপরে 1v ইনটু সি কোন ভৌত রাশির একক? 1v ইনটু সি হলো 1 জুল বা যা কার্যের একক। ঠিক আছে, কোন ভৌত রাশির একক? সেটা হলো 1 জুল বা কার্যের একক, মানে ভৌত রাশির একক বলতে কার্যের একক। ঠিক আছে, 1v ইনটু সি। চলো পরবর্তী কোশ্চেন। এসআই তে তড়িৎচালক বলের একক কি? এসআই তে তড়িৎচালক বলের একক হলো ভোল্ট। ঠিক আছে, এসআই তে তড়িৎচালক বলের একক হলো ভোল্ট। তারপরে পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আধানের পরিমাণের সঙ্গে কিভাবে সম্পর্কিত? তড়িৎ প্রবাহ মাত্রা ইকুয়াল টু আধান বাই সমান, তড়িৎ প্রবাহ মাত্রা ইনটু আধান বাই সময়। ঠিক আছে, তড়িৎ প্রবাহ মাত্রা ইনটু আধান বাই সময়। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎ আধানের এককে তড়িৎ প্রবাহের একক দিয়ে ভাগ করলে কোন ভৌত রাশির একক পাওয়া যায়? তড়িৎ আধানের এককে, তড়িৎ আধানের একক আছে, তার মানে কি তড়িৎ আধানের এককে তড়িৎ প্রবাহের একক দিয়ে ভাগ করলে কোন ভৌত রাশি পাওয়া যায়? তড়িৎ আধানের এককে তড়িৎ প্রবাহের একক দিয়ে ভাগ করলে সময়ের একক পাওয়া যায়। সময়ের একক কি? সেকেন্ড। সেকেন্ড। ঠিক আছে, সময়ের একক কি? সেকেন্ড। তো চলো পরবর্তী কোশ্চেন। আধানের এককের তড়িৎ প্রভেদের একক দিয়ে গুণ করলে কোন ভৌত রাশির একক পাওয়া যায়? আধানের একককে তড়িৎ বিভব প্রভেদের মানে বিভব প্রভেদের একক দিয়ে গুণ করলে কার্যের একক পাওয়া যায়। চলো পরবর্তী কোশ্চেন। আমাদের তড়িৎ প্রবাহের মাত্রিয় সংকেত কি? তড়িৎ প্রবাহের মাত্রিয় সংকেত হলো 1। ঠিক আছে, চলো। ধাতব পরিবাহীতে তড়িতের বাহক কি? ধাতব পরিবাহীতে তড়িতের বাহক হলো মুক্ত ইলেকট্রন। ধাতব মানে কি পরিবাহীতে তড়িতের বাহক হলো মুক্ত ইলেকট্রন। ধাতব পরিবাহীতে তড়িতের একক হলো মানে তড়িতের বাহক হলো মুক্ত ইলেকট্রন। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎ বর্তনীতে ইলেকট্রনের অভিমুখের সঙ্গে তড়িৎ প্রবাহের অভিমুখ কিভাবে সম্পর্কিত? তড়িৎ বর্তনীতে ইলেকট্রনের গতির অভিমুখের উল্টো দিকে তড়িৎ প্রবাহের অভিমুখ ধরে নেওয়া হয়। ঠিক আছে, উল্টো দিকে তড়িৎ প্রবাহের অভিমুখ ধরে নেওয়া হয়। চলো পরবর্তী কোশ্চেন। এসআই তে রোধের একক কি? এসআই তে রোধের একক হলো ওহম। আর ওহমীয় পরিবাহীর উদাহরণ কি? সমস্ত ধাতব পরিবাহী হলো ওহমীয় পরিবাহী। ঠিক আছে, সমস্ত ধাতব পরিবাহী হলো ওহমীয় পরিবাহী। তারপরে তিনটি অওহমীয় পরিবাহীর উদাহরণ কি? তিনটি অওহমীয় পরিবাহীর উদাহরণ হলো ডায়োড, ট্রায়োড এবং ট্রানজিস্টর। ডায়োড, ট্রায়োড এবং ট্রানজিস্টর। ঠিক আছে, এই তিনটে হচ্ছে অওহমীয় পরিবাহীর উদাহরণ। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন। চাপ প্রয়োগে রোধ বৃদ্ধি পায় এমন দুটি ধাতুর নাম লেখো। সেটি হলো লিথিয়াম, ক্যালসিয়াম। এই দুটি চাপ প্রয়োগে কি বৃদ্ধি পায়? চাপ প্রয়োগে রোধ বৃদ্ধি পায়। ঠিক আছে, চাপ প্রয়োগে রোধ বৃদ্ধি পায়। তো চলো, চাপ প্রয়োগে রোধ কমে যায় এমন একটি অধাতুর নাম লেখো। আগেরটা ধাতু, এটা হচ্ছে অধাতু। চাপ প্রয়োগে রোধ কমে যায়। ঠিক আছে, চাপ প্রয়োগে কার্বনের রোধ কমে যায়। চলো পরবর্তী কোশ্চেন। আপতিত আলোর তীব্রতা বাড়লে আপতিত আলোর তীব্রতা বাড়ালে রোধ কমে যায় এমন একটি ধাতুর নাম লেখো। সেটি হলো সেলিয়াম। সেলিয়াম ধাতুর উপর আপতিত আলোর তীব্রতা বাড়লে এর রোধ কমে যায়। পরবর্তী কোশ্চেন। রোধের অনন্য রাশির নাম কি? রোধের অনন্য রাশির নাম হলো পরিবাহিতা বা কন্ডাক্টেন্স। পরিবাহিতা বা কন্ডাক্টেন্স। তারপরে তড়িৎ পরিবাহিতার একক কি? তড়িৎ পরিবাহিতার একক হলো সিমেন্স বা সিমেন্স। ঠিক আছে, তড়িৎ পরিবাহিতার একক হলো সিমেন্স। চলো পরবর্তী কোশ্চেন। পরিবাহিতাঙ্ক কি? পরিবাহিতাঙ্ক হলো রোধাঙ্কের অনন্যের রাশিটি হলো পরিবাহিতাঙ্ক বা কন্ডাক্টিভিটি। পরিবাহিতাঙ্ক হলো কন্ডাক্টিভিটি, রোধাঙ্কের অনন্যের রাশিটি হলো পরিবাহিতাঙ্ক। ঠিক আছে, তারপরে পরিবাহিতাঙ্কের একক কি? পরিবাহিতাঙ্কের একক হলো সিমেন্স বাই মিটার। সিমেন্স বাই মিটার। ঠিক আছে, আগেরটা শুধু সিমেন্স আর এটা হলো সিমেন্স বাই মিটার। তারপরে তড়িতের সুপরিবাহী এরূপ দুটি ধাতুর নাম লেখো। তড়িতের সুপরিবাহী এরূপ দুটি ধাতু হলো লোহা ও তামা। তড়িতের সুপরিবাহী এরূপ দুটি ধাতু হলো এরূপ একটি অধাতুর নাম লেখো। ঠিক আছে, তড়িতের সুপরিবাহী অধাতুটি হলো কার্বন। তারপরে তড়িতের অন্তরক দুটি পদার্থের নাম লেখো। তড়িতের অন্তরক দুটি পদার্থ হলো কাঠ এবং পলিথিন। তড়িতের অন্তরক দুটি পদার্থ হলো কাঠ এবং পলিথিন। তারপরে দুটি অর্ধপরিবাহী পদার্থের নাম লেখো।
দুটি অর্ধপরিবাহী পদার্থ হলো জার্মেনিয়াম এবং সিলিকন, জার্মেনিয়াম এবং সিলিকন। তারপরে বৈদ্যুতিক বা ইলেকট্রিক্যাল এবং বৈদ্যুতিন, ইলেকট্রনিক্স, বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন, ঠিক আছে। এই দুই ধরনের সরঞ্জামের মধ্যে কোন ক্ষেত্রে অর্ধপরিবাহীর ব্যবহার করা হয়, কোন ক্ষেত্রে অর্ধপরিবাহীর ব্যবহার করা হয় সেটি হলো বৈদ্যুতিন, এর ক্ষেত্রে অর্ধপরিবাহী ব্যবহার করা হয়। অর্থাৎ ইলেকট্রনিক্স যন্ত্রে কিন্তু অর্ধপরিবাহী ব্যবহার করা হয়। ইলেকট্রিক যন্ত্রে যেমন কি ডাইরেক্ট পরিবাহী ব্যবহার করা হয়, এটা হলো অর্ধপরিবাহী ব্যবহার করা হয়। তারপরে তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ আর, ঠিক আছে, আভ্যন্তরীণ রোধ আর এবং হলো কোষযুক্ত বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I হলে বর্তনীতে রোধের দু প্রান্তের বিভব প্রভেদ কত? দু প্রান্তের বিভব প্রভেদ কত হবে? E মাইনাস IR, E মাইনাস IR হলো বিভব প্রভেদ, ঠিক আছে। তড়িৎচালক বল বিশিষ্ট, তড়িৎচালক বল বিশিষ্ট। চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ হলো R এবং কোষ যুক্ত বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ I হলে বহির্বর্তনীর রোধ কত? বহির্বর্তনীর রোধ হলো E মাইনাস IR বাই I, ঠিক আছে, E মাইনাস IR বাই I, ঠিক আছে। এটি বুঝতে হবে। এগুলো কি? এগুলো হচ্ছে সায়েন্সের যে ম্যাথ গুলো আছে, কি রেলের গ্রুপ ডি তে সায়েন্সের ম্যাথ গুলো দেয়, এক্ষেত্রে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট। চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষের সঙ্গে যুক্ত আর রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I হলে নষ্ট ভোল্টের মান কত? ঠিক আছে, নষ্ট ভোল্টের মান হলো E মাইনাস IR, E মাইনাস IR, ঠিক আছে। চলো, ওরস্টেডের পরীক্ষায় ব্যবহৃত তারের মধ্যে দিয়ে দক্ষিণ থেকে উত্তরে তড়িৎ প্রবাহিত হলে তারটির নিচে চুম্বক শলাকার উত্তর মেরু বিক্ষেপ কোন দিকে হবে? চুম্বক শলাকার উত্তর মেরুর মেরুটি পশ্চিম দিকে বিক্ষিপ্ত হয়ে যাবে। চুম্বক শলাকার উত্তর যে মেরুটি আছে সেটি বিক্ষেপণ কোন দিকে হয়ে যাবে? পশ্চিম দিকে হয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন। তড়িৎ চালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষের সঙ্গে যুক্ত আর রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা I হলে, ঠিক আছে, কোষটির অভ্যন্তরীণ রোধ কত? তড়িৎ প্রবাহ মাত্রা I হলে কোষটির অভ্যন্তরীণ রোধ হলো E মাইনাস IR বাই I, E মাইনাস IR বাই I, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন। দৈনন্দিন জীবনে ব্যবহৃত দুটি তড়িৎ অন্তরকের উল্লেখ করো। দৈনন্দিন জীবনে ব্যবহৃত দুটি তড়িৎ অন্তরক হলো স্ক্রুড্রাইভার বা টেস্টারের, ঠিক আছে, হাতলে প্লাস্টিক এবং এবোনাইট জাতীয় অন্তরকের আচ্ছাদন এবং সুইচ বোর্ডে লাগানো এবোনাইট বা প্লাস্টিকের সুইচ, ঠিক আছে, এবোনাইট বা প্লাস্টিকের সুইচ। তারপরে তড়িৎ কোষের অভ্যন্তরে যে বিভব পতন হয় তাকে কি বলে? ঠিক আছে, তড়িৎ কোষের অভ্যন্তরে যে বিভব পতন হয় তাকে নষ্ট ভোল্ট বলা হয়, ঠিক আছে, তাকে নষ্ট ভোল্ট বলা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন। একটি তড়িৎ কোষ বাহ্যিক রোধের সঙ্গে যুক্ত থাকলে বাহ্যিক রোধে তড়িৎ প্রবাহের অভিমুখ কি? সেটি হলো বাহ্যিক রোধে তড়িৎ কোষের ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুর দিকে তড়িৎ প্রবাহ হয়। বাহ্যিক রোধে তড়িৎ কোষে ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুর দিকে তড়িৎ প্রবাহ হয়, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন। কোন তড়িৎ কোষ যখন বাহ্যিক রোধের সঙ্গে যুক্ত থাকে তখন কোষের অভ্যন্তরে তড়িৎ প্রবাহের অভিমুখ কি? ঠিক আছে, কোন তড়িৎ কোষ যখন বাহ্যিক রোধের সঙ্গে যুক্ত থাকে তখন তড়িৎ কোষের অভ্যন্তরে ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুর দিকে তড়িৎ প্রবাহ হয়। তারপরে এসআই তে রোধাঙ্কের একক কি? এসআই তে রোধাঙ্কের একক হলো ওহম মিটার, ঠিক আছে, ওহম মিটার। এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক হলো ওহম মিটার। তারপরে এসআই তে পরিবাহিতাঙ্কের একক কি? এসআই তে পরিবাহিতাঙ্কের একক হলো s ইনটু m টু দি পাওয়ার -1, s ইনটু m টু দি পাওয়ার -1, ঠিক আছে। তারপর পরবর্তী কোশ্চেন। এসআই তে পরিবাহিতার একক কি? এসআই তে পরিবাহিতার একক হলো s, ঠিক আছে, s বা সিমেন্স, ঠিক আছে, সিমেন্স। এসআই তে পরিবাহিতার একক হলো s বা সিমেন্স। আর আগেটা পরিবাহিতাঙ্কটা কি? সিমেন্স মিটার টু দি পাওয়ার -1, সিমেন্স মিটার টু দি পাওয়ার -1, ঠিক আছে, বা সিমেন্স বাই মিটার, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন। কোন পরিবাহী রোধ 100 ওহম হলে পরিবাহিতা কত? ঠিক আছে, কোন পরিবাহী রোধ 100 ওহম হলে পরিবাহিতা হলো 1/100 ইকুয়াল টু 0.01 সিমেন্স। চলো পরবর্তী কোশ্চেন। একমুখী তড়িৎ প্রবাহ বা ডিসি কাকে বলে? তড়িৎ প্রবাহের অভিমুখ সর্বদা একই দিকে হলে একমুখী তড়িৎ প্রবাহ বা ডিসি বলা হয়, ঠিক আছে। তো টোটাল 50টা কোশ্চেন কমপ্লিট করে ফেললাম এবং আমার পুরো ঘাম ছুটে গেল।
ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিও বাড়াবো না। তোমরা যদি এই আনএকাডেমিতে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাও। অবশ্যই আমাদেরকে WhatsApp করো। WhatsApp এ জানিয়ে দেবো। কারণ এই ভিডিওতে আর জানানো সম্ভব হচ্ছে না। তবুও আমি বলে দিচ্ছি ভিডিওর শেষে কিভাবে তোমরা ভর্তি হবে এবং টোটালি বর্ণনা করে দিচ্ছি। অবশ্যই ভর্তি হয়ে যাও এবং চলো লেটস ক্র্যাক ইট। আমরা অবশ্যই ক্র্যাক করে দেখাবো। চাকরি, সার্ভিস তো একটা, জীবনে একটা চাকরি পেতে হবে। তো অবশ্যই চাকরিটা ক্র্যাক করে দেখাবো। ধন্যবাদ আজকের জন্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও ওয়ান্স অ্যাগেইন অ্যান্ড বাই। দেখো WBPSC র আন্ডারে যদি তুমি সাবস্ক্রিপশন নাও সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি পরীক্ষা তোমরা কভার করতে পারবে। টপ এডুকেটরদের দিয়ে এখানে কিন্তু ক্লাস করানো হয় WBPSC র আন্ডারে। তুমি প্রথমে ফ্রি ক্লাসগুলো করে নিতে পারো, যে স্পেশাল ক্লাসগুলো 1 ঘন্টার করে ব্যাচ আছে সেই ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন টপ এডুকেটরদের দিয়ে এখানে ক্লাস করানো হয়। প্রায় 40টার উপর এডুকেটর, টপ এডুকেটরকে দিয়ে এখানে ক্লাস করানো হয় এবং টোটালি টপিক ওয়াইজ এখানে ক্লাস করানো হবে, যেমন কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, হিস্ট্রি, পলিটি, তারপরে সিলেবাস প্রিপারেশন, ল্যাঙ্গুয়েজ, তারপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ইকোনমিক্স, রিজনিং, সমস্ত কিছু নিয়ে এখানে ক্লাস করানো হবে। টপিক আরো আছে যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, জিওগ্রাফি, মক টেস্ট থাকবে, ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক ক্লাস থাকবে হিস্ট্রি, জিওগ্রাফির উপর। যারা অপশনাল পেপার নিয়ে পড়ছো তাদের জন্য খুবই উপকারিতা। বিভিন্ন ধরনের যে আপকামিং কোর্সগুলো আছে সেগুলো এখানে বর্ণনা করা আছে, কি কোর্স আছে, টোটাল বছরের প্ল্যান, টোটাল গোটা 1 বছরের প্ল্যান এখানে কিন্তু দিয়ে দেওয়া থাকে। ঠিক আছে? অ্যাটলিস্ট 1 বছর না দিলেও আগামী 6 মাসের প্ল্যান এখানে দিয়ে দেওয়া থাকে, যেগুলো দেখে তোমরা মানে অবশ্যই ক্লাস করতে পারো। ঠিক আছে? একদম টোটালি ফোনের মাধ্যমে তোমরা ক্লাস করো, টিচাররা ক্লাস করাবে, তুমি দেখো এবং তোমার ডাউট ক্লিয়ারিং করো। টিচাররা কুইজ নেবে, তোমরা ডাউট ক্লিয়ারিং করবে, প্র্যাকটিস সেশন থাকবে, টেস্ট সিরিজ থাকবে, টোটালি মানে টোটাল একদম পুরো ফুল ব্যাচ সিস্টেম এখানে চালু হচ্ছে, চালু আছে। এবং অবশ্যই তোমরা সেখানে নাও, প্রস্তুতি নাও এবং ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই এক্সাম গুরুজি কুপন কোড ইউজ করো। সেক্ষেত্রে 1 বছরের কোর্স নিলে 6,300 টাকাতে হয়ে যাবে এবং 2 বছরের কোর্স নিলে 7,500 টাকাতে প্রাইতে হয়ে যাবে। ঠিক আছে? এটা তোমাদেরকে একবারে পেমেন্ট করতে হবে। তাছাড়াও যদি তোমাদের এইচডিএফসির কার্ড থাকে, এটিএম কার্ড বা ডেবিট কার্ড, তাহলে তোমরা মান্থলি পেমেন্ট করতে পারো। এটা তোমাদের একটা সুবিধা থাকবে। তো চলো লেটস ক্র্যাক ইট। দিস ইজ ইওর আনএকাডেমি, সাবস্ক্রাইব নাও। তো তোমরা আনএকাডেমি অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করো। ফ্রি ক্লাসগুলো প্রথমে করো WBPSC এর আন্ডারে। তারপর বলবো যে তোমরা নাও এই যে কোর্সটা আছে সেই কোর্সটা। অতিরিক্ত জানতে আমাদেরকে তোমরা WhatsApp করতে পারো 9504169945 এ। WhatsApp করলে আমরা তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো এই বিষয়ে, কিভাবে তোমরা কোর্স নেবে, কোন কোর্সটা তোমাদের ভালো, কোন টিচার এর ক্লাসগুলো তোমরা করতে পারবে, এগুলো টোটালি আমরা বর্ণনা করে দেবো। ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও once again and bye.